ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লিভ ইউর লাইফ। পেডং পেডং হলো ওয়েস্ট বেঙ্গলের রাজ্যে কালিম্পং ডিস্ট্রিক্টে একটি শহর। পেডংয়ের উচ্চতা 4070 ফিট, তাই সবসময় এখানে ঠান্ডা থাকে। এখান থেকে তিব্বত এবং চায়না বর্ডার এক ঝলক দেখতে পাওয়া যায়। শিলিগুড়ি থেকে কালিম্পং হয়ে বাই রোড 100 কিলোমিটার পথ পাড়ি দিয়ে 3.5 ঘন্টা পেডং পৌঁছানো যায়। হিমালয় অঞ্চল এবং সমতল ভূমির বিভিন্ন পাখি প্রজাতি পেডংয়ে বিচরণ করতে দেখা যায়। আর পেডং থেকে আপনারা যেতে পারেন রিকিসাম, সিলারিগাঁও, ঋষি, দামসিং ফোর্ট, তিনচুলে ভিউ পয়েন্ট, সানচেন গুম্পার মতো জায়গা। আমরা শিলিগুড়ি থেকে রওনা দিয়েছিলাম 10টা নাগাদ, এখন মোটামুটি 1:30টার উপর বেজে গেছে। তো আশা করছি 3.5 ঘন্টার থেকে একটু বেশি লাগবে আমাদের সময় পৌঁছাতে পেডং। আমরা এসেছিলাম আজ থেকে 13 বছরের বেশি হবে, প্রায় 15 বছরের কাছাকাছি। তখন আমরা বিয়ের পর প্রথমবার ঘুরতে এসেছিলাম, তখন পেডংয়ে কিছুই ছিল না। তো চলুন ঋষিপাড়াতে গিয়ে আবার দেখাচ্ছি আপনাদের। ততক্ষণ রাস্তাটা দেখতে দেখতে আমরা যাই, চলুন। 2টোর ওপর বেজে গেছে, খুব খিদে পেয়েছে, তাই মাঝে আমরা দ্য ফ্রেন্ডস একটা ক্যাফেটেরিয়া কাম রেস্টুরেন্ট, এখানে আমরা কালিম্পংয়ে এখানে আমরা আজকে লাঞ্চ সারবো। আমার সঙ্গে আশা করি যারা পাহাড় পছন্দ করে তারা সবাই একমত হবে। পাহাড়ে আসলে ছোট দোকান বা যাই দেখুন না বলুন, সব কিছু একটা নতুন লাগে, সব কিছু ভালো লাগে। তো আমরা এখানে কি খাবারের কি টেস্ট হবে ঠিক জানি না, তবে আমার ঢুকতে জায়গাটা খুব ভালো লেগেছে, খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আর এখানে আমরা নুডলসই খাবো, রাইস এখানে খুব কম পাওয়া যায়। রাইসের জায়গা খুব কম, যদি আপনারা রাইস খেতে চান তো আপনাদের একটু ঘুরতে হবে, নাহলে নুডলস, থুপ্পা এগুলো সব জায়গায় প্রায় পাওয়া যায়। এটি সাকিউলেন্ট প্লান্ট। এই প্লান্টটার পাতাগুলো মোটা, এর মধ্যে জল থাকে, আর ফেন্সি হিসেবে বাড়িতে রাখলে নাকি খুব ভালো। এটা কি এগ ফ্রাইড রাইস তো? চিকেন ফ্রাইড রাইস, ওটা 150 না? 150, আর এগ ফ্রাইড রাইস 130। নুডলসও তাই। তো এখন আমরা একটা পেট্রোল পাম্পে ছেড়ে যাচ্ছি। এখানে একটা পেট্রোল পাম্প আছে পেডংয়ে, নতুন খুলেছে। আমরা যখন লাস্ট টাইমে যখন এসেছিলাম তখন এখান থেকে পেডং থেকে অনেক রকম অ্যাক্টিভিটিস করা যায়, যার মধ্যে ট্রেকস, রিভার পিকনিক, নেচার ওয়াকস, বার্ড ওয়াচিং, ক্যাম্পিং, এগুলো এখানে আরামসে করতে পারবেন খুব কম খরচে। আমরা লাস্ট এসেছিলাম 2009 মে মাসে, এখন এসেছি আবার 2023-এর 1 জুন, মে। ওয়েদার খুবই চেঞ্জ। যখন আমরা এসেছিলাম তখন মেঘে খুব বৃষ্টি পেয়েছিলাম, আর চারিদিকে মেঘ ঘুরে বেড়াচ্ছিলো, ঠান্ডা বেশ ভালো ছিল মোটামুটি। আশা করি তখন আমরা পেয়েছিলাম 15-16 এরকম তো হবে, 15-16 ডিগ্রি। কিন্তু এখন অবধি আমরা একটা গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছি, ওরকম ঠান্ডা নেই, তবে হালকা একটা ঠান্ডা হাওয়া আছে। টেম্পারেচার আমার মনে হয় 22 থেকে 24 এরকম থাকে। তো আমার মেয়ে আপনাকে বলে দিল দাদুল গেস্ট হাউস আমরা খুঁজে বেড়াচ্ছি, এখনো পাইনি। তো গাইস দেখুন, আমরা এখন চলে এসেছি পেডং বাজারে। কি সুন্দর লাগছে দেখতে।
ये दादू ये वही सादा भाई वही सादा भाई এই আর্মি ক্যাম্প এই আর্মি ক্যাম্প একদম একদম পারফেক্ট এবারে খুব ঠান্ডা লাগছে এবার এইটা হচ্ছে পারফেক্ট এবার ঠান্ডা লাগছে ওই যে দাদু ওয়েদার খুব একটা চেঞ্জ হয়েছে আমরা এই তো আমি বললাম কি বললাম এরকম এরকম দেখতে এই যে দাদু তবে রিতেশ যে জায়গাটা একবার দেখে সেটা মনে করে রাখে, এরকম অনেক এক্সপিরিয়েন্স আছে পাহাড়ে গিয়ে পাহাড়ের ছেলেদের রাস্তা চিনিয়ে দেওয়া। তো আমরা আজকে দাদুল হোমস্টেতে চলে এসেছি, আর একটু গাড়িটা আমাদের ওখান থেকে ঘুরিয়ে নিয়ে এর নিচে রাখতে হবে আর কি। তা এটা একটা শর্টকাট রাস্তা আছে, এই শর্টকাট রাস্তা দিয়ে আমরা যাব। রিতেশ গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসছে। তা চলুন, আমরা 15 বছর আগে যে হোমস্টেতে গেছিলাম এখন ওখানে যাচ্ছি, দেখি কতটা চেঞ্জ হয়েছে। তবে আশেপাশে যা আছে মোটামুটি সেমই আছে, মানে খুব একটা চেঞ্জ হয়নি। আমাদের ভালো লাগছে, মানে কীরকম খোলামেলা একটা আমরা এক্সপেক্ট করেছিলাম, ভেবেছিলাম হয়তো অনেক বাড়িটাই হয়ে যেতে পারে আশেপাশে, কিন্তু খুব একটা বাড়ি হয়নি, বেশ খোলামেলাই আছে এখনও। এখন একটু ঠান্ডা আছে, আমার মনে হয় 20 ডিগ্রির নিচে হবে এখানে। চলুন তাহলে। প্রচুর পাখির আওয়াজ, ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাচ্ছেন। আর এখানে দেখাচ্ছি ফুল আছে, দেখুন কি সুন্দর ফুল ফুটে রয়েছে। এখানে আপনারা আরও কম খরচে অনেক হোটেল পাবেন, কিন্তু এরকম ফিলিংস আপনারা অন্য কোথাও গেলে পাবেন না। এখানে একটা আলাদা নিস্তব্ধতা আছে, সুন্দর। সামনে ওনার দাঁড়িয়ে আছে, 15 বছর পর দেখা হবে, সবার সঙ্গে দেখা করছে। আমি একটু পিছনে পড়ে গেছি, চলুন। पीछे ऐसे था। हाँ, हम लोग एक सामने में था, एक ऊपर में था ना, ऊपर में एक था। तो ये था, ये था নিচে এটা তো ये नहीं था, सामने नहीं था, ये सब पहले था। ये এগুলো কিচ্ছু ছিল না, মনে আছে পুরো খালি ছিল। ये था ऐसा को कि ये आप लोगों का था तब ये घर। अभी दादुल कहाँ पर है? दादुल अभी जर्मनी में। अच्छा, जर्मनी में है, क्या करता है वो वहाँ जॉब हम लोगों के साथ वो घूमा था पूरा, 2 दिन वो घूमा था। अभी क्या करता है वहाँ? इंजीनियर है वहाँ पे। वो क्या बोलेगा, बिजनेस ऐसा भी है उसका। अच्छा अच्छा अच्छा। वो तब तो छोटा था हम लोगों के साथ, तब तो 11 क्लीन हो गया था, क्योंकि तू थोड़ी ना क्लीन हुआ था, खूब क्लीन हो रही थी ना। ओके तो धोया भी रहता है प्लीज। नमस्कार, मैं समडू गुटिया, डाडुल होम स्टे का ओनर। और मेरा ये गेस्ट हाउस 2006 से शुरू है, हमने स्टार्ट किया और अभी तक अच्छा से चल रहा है। और हमारा रूम का रेट है
2300 डिलॉक्स रूम विथ ब्रेकफास्ट और स्टैंडर्ड रूम 1800 विथ ब्रेकफास्ट, ऐसा है। और यहाँ पर घूमने का नियर बाई जगह, एक तो यही जगह में काफ़ी पीसफुल जगह है, वन साइड पूरा फॉरेस्ट है, तो वहाँ पर वॉक करके जाएगा, सीनिक ब्यूटी भी है और व्यू भी काफ़ी, ये नाथुला रेंज वगैरह सब दिखाई देता है, चलेपला नाथुला सब रेंज दिखाई देगा। और नियर बाई में यहाँ पर ये काफ़ी व्यू पॉइंट्स है, जैसे सैंपल डारा, ये रामधुरा, इचे फॉरेस्ट, लाबा और ये रेशॉप, रिकशुम व्यू पॉइंट, सिल्लरी भी नज़दीक में है, और ये पेडोंग का मोनास्ट्री, क्रॉस हिल काफ़ी ये आसपास में है, और दामसांग फोर्ट का रूइंस है, वहाँ अच्छा व्यू है, और ये फॉरेस्ट जगह है, वहाँ पर ट्रैक करके जाने में काफ़ी मज़ा आएगा और फॉरेस्ट के अंदर काफ़ी अच्छा लगेगा, वहाँ से भी व्यू पॉइंट काफ़ी है। और मेनली मेरा अभी प्रेजेंट मेरा ये गेस्ट हाउस होम स्टे का एक रूम में एक पक्षी होता है, हमारे यहाँ उसको गौथली बोलता है, हम उसको भगवान का पक्षी मानते हैं, उसने सेटल किया है, तो उसने घोंसला बनाया है, वो इधर पहले से है, तो उसका ये जो है वो जिस घर में भी वो अपना घोंसला बनाता है उसको बहुत अच्छा मानते हैं, हम लोग बहुत शुभ मानते हैं, उसको भगवान का पक्षी मानते हैं, तो वहाँ पर सुख शांति होगा, अच्छा होगा, मतलब कुछ मतलब लक्ष्मी आएगा, ये सब विश्वास है उसका आने से। ঠিক আছে, থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ। আমি আপনাদের ওই জিনিসটা দেখাচ্ছি যেটা আঙ্কেল বললো রুমের মধ্যে। এইটা এই জিনিসটা যে যখন এইটা আমি কালার দেখেছি, এই কালার দেখে বুঝতে পেরেছি এর কিছু পেছনে কারণ আছে, তার জন্য এটা ভাঙেনি, এর উপর কালার করে দিয়েছে। এছাড়া আরেক জায়গায় আমি দেখেছিলাম, অতটা গুরুত্ব দিইনি, ভেবেছিলাম হয়তো মৌমাছি বাসা আছে, সেটা সেইটা, কিন্তু এটা মৌমাছি বাসনাটা একটা আলাদা পাখির বাসার মতো মনে হচ্ছিল ভালোভাবে দেখলে, কিন্তু যখন আমি দেখেছি ওই কালার, আমি তখন বুঝতে পেরেছি এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, যেটা এনারা ভাঙতে চায়নি, এটা রেখে দিতে চেয়েছে। তারপর আঙ্কেলকে বলাতে ডিটেলস বলল। এবার আমরা সাইট সিন করতে যাব, নেক্সট ডে আমাদের ডে 2 এখানে। এবার কোথায় কোথায় যাবো সেটা কভার করবো, চলুন তাহলে আমাদের সঙ্গে। পেডংয়ের ডে 2 আর আমাদের ট্যুরের ডে 3 যাওয়ার আগে আপনাদের একটু হোটেলটা ঘুরিয়ে দেখাই আর রুমগুলো দেখাই আপনাদের ভিতর থেকে। কাঠের দেওয়াল, ওপরটাও কাঠের, একটা আলমিরা, একটা সিঙ্গেল বেড, পাশে আর একটা সিঙ্গেল বেড, এখানে আপনারা বসতে পারবেন, বসে সামনে পাহাড় দেখতে পারবেন, দুটো চেয়ার, বেডে একটা বেডের টেবিল, অ্যাস্ট্রে, বাথরুমটা এবার আপনাদের দেখাই, বেসিন আছে একটা, আয়না আছে, আর সবচেয়ে বড় কথা এখানে ঠান্ডার জন্য গিজার আছে একটা, এই হচ্ছে গিজার, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একটা বাকেট দেওয়া আছে, ওয়েস্টার্ন টয়লেট, মোটামুটি সব রুমে একই রকম আছে আর কি, তার একটা স্যান্ডেলও দেওয়া আছে, শুধু রুমের সাইজগুলো আলাদা। এখানে একটা বেড, একটা সিঙ্গেল থেকে একটু বড়, দুজন শোয়া যাবে, এটা একটা সিঙ্গেল বেড,
এই রুম নিয়ে লাঞ্চ নেই, লাঞ্চ ছাড়া ব্রেকফাস্ট আর ডিনারে আপনার ননভেজ থাকবে। চিকেন মেনলি দিয়েছিল আমাদের গতকাল, চিকেন, রাইস খেলে রাইস, নাহলে রুটি। আর ব্রেকফাস্টে আমরা বাই নিয়েছিলাম, নাহলে ব্রেড, অমলেট, টোস্ট এইসব দেবে। চা একটা কমপ্লিমেন্টারি, তারপর এক্সট্রা চার্জ নেমে আদার্স যদি অন্য কোনো কিছু নেন বা চার্জ যদি এক্সট্রা নেন তার জন্য চার্জেবল, কিন্তু বললে ওনারা দিয়ে দেবেন। আর পার রুম পার হেড 1400 টাকা, মানে একটা রুমে যদি দুজন শেয়ার করে যে 1400 × 2 মানে 2800 টাকা। একটা রুমে 3 জন থাকতে পারেন ট্রিপল বেড অকুপেন্সি থাকলে, আর ডবল বেড থাকলে 2 জন থাকতে পারেন 2800, আর সিঙ্গেল হলে 1400। সত্যিকারের ভালো। এই হচ্ছে ব্রেকফাস্ট করার জায়গা আমাদের। এই জায়গাটায় আমি আজকে আপনাদের রাত্রিবেলা দেখাবো, দেখবেন কেমন লাগে। আমরা যখন 15 বছর আগে এসেছিলাম তখন এতটা ডেভেলপ করেনি জায়গাটা, রুমগুলো অনেক কম ছিল, তখন 3টে রুম ছিল, এখন ওনারা রুম বাড়িয়েছে, এখন 1, 2, 3, 4, 5টা রুম হয়েছে, 2টো রুম আরও এক্সট্রা হয়েছে। আর এটা একটু রাস্তার থেকে জাস্ট নিচের দিকে, এই হচ্ছে ওপর দিকে রাস্তা, এখান থেকে সিঁড়িটা নেমে, যেটা কালকে দেখিয়েছিলাম আমি, সিঁড়িটা নেমে নিচের দিকে আসতে হয়, নেমে এই হচ্ছে গিয়ে রুমগুলো। চলুন দাদুল হোমস্টের একটা স্পেশাল রুম আপনাদের দেখাই আজ। রুমটা দেখাচ্ছি। সোফা, এই রুমটা স্পেশাল এই জন্য, এই রুমটা একেবারে অন্য রুম থেকে পুরো আলাদা করে রাখা। এবার আমি দাদুল হোমস্টে একটা হিডেন প্যারাডাইজ আপনাদের দেখাতে চলেছি, যেখানে ওনাররা থাকেন। কি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করেছে। যে বেডরুম है ना, हाँ এই ভিউটা অসম ভিউটা। এই জিনিসটা খুব ভালো লাগে। ভাই চল আমরা জেরক্স করি, এই সবার ডকুমেন্টস দে। ব্রেকফাস্ট করতে যাই আমি। ব্রেকফাস্ট করতে এটা আর একটা বেডরুম, মাথার পাশেই জানলা, যেখান থেকে পাহাড় দেখা যায় পুরো। এটা হচ্ছে গিয়ে ওয়াও, দেখ কি অসাম। কি আমাকে তুলছো না? দেখ কি সুন্দর, অসাধারণ। এবার এই ছবিগুলো আমাকে সব থেকে ভিডিও করছিস না ছবি তুলছিস? দাদুল গেস্ট হাউসে দাদুলের বাড়ি থেকে ভিউ অসাম। আমাদের ভালো ভালো পিস পিস দেওয়াশিস দাঁড়িয়ে আছে।
কি আছে দাঁড়া চিকেন আচ্ছা এটা কাকার জন্য 3টে চিকেন রাখি বৃষ্টি পড়ছে। খাইনি এটা হচ্ছে গিয়ে চিকেন আর এটা হচ্ছে ভেজ। এটা হচ্ছে এটা ভেজ এটা নন ভেজ কি ঠান্ডা কমপ্লিমেন্টারি। এটা কমপ্লিমেন্টারি আমি এই জ্যাকেটটা আমি যেটা পরে আছি এটাই ওকে পরাটা। বৃষ্টি হচ্ছে কিন্তু টিপ করছে। বৃষ্টি হচ্ছে। হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আমরা যেমন চাইছিলাম হালকা বৃষ্টি, ঠান্ডা ভালো পড়বে, সকালবেলা ওয়েদারটা আরও আশা করছি একটু ঠান্ডা থাকবে। আর বেডটা আমি দেখাচ্ছি, আজকে এখন রাত্রি হয়ে গেছে, ভেতরে দেবো দেখাবো। এই একটা বেড, আমি রাত্রিবেলা কতটা দেখাতে পারবো বুঝতে পারছি না, তবে মেঘ আপনাদের দেখাচ্ছি। মেঘ আমাদের একেবারে পুরো পাশ দিয়ে বয়ে যাচ্ছে। দেখো মেঘ দেখো, বোঝা যাচ্ছে তো? হ্যাঁ এই তো ওরা মেঘে দিয়েছে। দেখ মেঘ দেখ, মেঘ দেখ। দেখুন পুরোপুরি মেঘ, যেগুলো দেখছেন সেগুলো মেঘের মধ্যে আছে। আমরা অন্য জায়গায় বিরক্ত গরম, এখানে আলু ভাজা, ভাত, আলু ভাজা, স্যালাড। তোমাদের এসব জায়গায় আনাটাই ভুল হয়েছে। পাহাড়ে সাইলেন্সটা ব্রেক করছে সবাই মিলে। আমি ওর জন্য ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম। একজন ঘি ঘি করছে, একজন এই গরম ভাত। বস বস। ওই ডালটা পাস হাত করো। ধুয়ে হাত ধুয়ে হাত ধুয়ে। ভাল লাগছে না কিন্তু আমার, পাড়াবাড়ি করবি না। একেবারে ইয়ে উঠছে। এই তো ডাল। ঠিক ভালো বাবা, ভালো লাগে। ওই দেখো বেড়ালটা কেন বস। ওই দেখো বেড়াল আমি আমার ওটা ডালটা চিকেন টাইম আসবে না আগে। এরকম করে কোনদিন হয় না, আন্টি বলছে। এখানে কিছু একটা উড়েছিল ট্রান্সফরমার, আমি যখন বসেছিলাম তখনই দেখলাম দাম করে একটা কিছু কাটলো। এর জন্যই বলছে, মানে এরকম কোনদিন হয় না। কখন বলেছিস? ইয়া ব্রেকফাস্ট। ওই আপনিটা ওটা ধরো না চলে আসো রিকু, খাবো। ওই চেয়ারটা নিয়ে এসো। আমি ম্যাগি খাবো। ওই তো ম্যাগি, ওই যে এটা কোচ ম্যাগি। মিলে গেছে কান্না। এটা ম্যাগি না? ম্যাগি এক দুই কে কে পোচ খাবে? দাদা পোচ। আমিও এটা খাবো। এক দুই স্টাইলে খেতে পারবে। ও ম্যাগি খাবে তো, ওর তো ম্যাগি আছে। এই যে ম্যাগি, ও কে আর খাবে? ক্যাট, এটা ক্যাটের। ক্যাট আর ম্যাগি। পাহাড়া নুডলসের কম্বিনেশন আলাদা। এটা বেটা ইয়ে লাগতো রে, চেয়ার। শের। রন চেয়ারটা দিয়ে দে না ভাইকে। রন ভালো চেয়ারটা বানিয়েছে। দিয়ে দে না ভাইকে। ভালো হয়েছে। বাই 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 এর একবারে গলেও যায়নি, হয় ওইটা ভালো। একবারে ঠিকঠাক হয়েছে, গ্রেভিও আছে। আর অরিক আর পোচ লাগবে। অরিক বাবা এখানে আগে কতগুলো ইয়ে মেরেছে, ইয়ে পোচ কতগুলো ইয়ে পেয়েছে, মোমো প্রচুর মোমো মেরেছে কালকে। এটা স্পাইসি ছিল তো। মোমোটা খেতে ভালো হয়েছে। আর একটু ইয়ে দেন। খেতে চাইছে না, দিদি আমাকে জোর করে ঠিক আছে রাখ রাখ, তুই রাখ, ও খেয়ে নেবে। এই জলটা দিই। জাগটা দিন। নিবে তো? এই যে এখানে রন এটা, রন এটা। রন একটু খাবি বাবা, এখানে অনেকটা রয়ে গেছে। এবার আমরা দাদুল হোমস্টেতে থেকে যেসব সাইট সিনগুলো করবো সেগুলো আমি আমার পরের ব্লগে দেখাবো। তবে এখন অবধি আমরা একজনকে খুব মিস করছি, দাদুলকে। আমাদের প্রথমবার যখন এসেছিলাম তখন দাদুল আমাদের সঙ্গে পুরোপুরি প্রথম দিন থেকে শেষ দিন অবধি ছিল, আমাদের সঙ্গে খুব এনজয় করেছে, আমরাও ওর সঙ্গে খুব এনজয় করেছি। এবারে ওর কোম্পানিটা আমরা সত্যিকারে মিস করছি।
আমার এই ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আমার পরের ব্লগে দাদুল বা বেস করে যেগুলো ঘুরবো। ততদিন ভালো থাকবেন।